মেইন ইম্পর্টেন্ট যেটা এখানে যে বালিশটা আছে বালিশটা রাখবো যাতে এখানে 45 থাকে। দিস ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং। ফ্ল্যাট থাকলে হবে না। সো ফার্স্টে পেশেন্টের কনসেন্ট নিব। আসসালামু আলাইকুম বাবা, আমি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, আপনাকে একটু দেখবো, যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন। তো ফার্স্টে আমি কি করবো, এক্সপোজ করবো। ঠিক আছে, এক্সপোজ আমি করলাম। আচ্ছা, দেন আমি কি করবো, ইন্সপেকশন। সো ইন্সপেকশনের জন্য কি ফার্স্টে মাথা এখানে আসলাম। অনেকে করে কি এরকম করে, কিন্তু ওই পাশেও তো আছে, তো ওই পাশেও দেখতে হবে আমাকে। ঠিক আছে, এরকম করে দেখলাম। তারপর এই জায়গাটা একটু বুক থেকে এরকম করে দেখলাম, পা থেকে একটা দেখলাম, আর এখান থেকে যদি ওই যে বলে যে অ্যাবডোমেন করো, তাহলে কিন্তু এই পাশে আসতে হবে। সো সিরিয়াসের জন্য জাস্ট পায়ের এখান থেকে দেখলাম। ওকে, ইন্সপেকশনে কি কি পয়েন্টস করলাম। এখন হচ্ছে আমার বলবে যে পালপেশন করো। তো পালপেশনের জন্য 6টা পয়েন্ট। ফার্স্টে কি, পজিশন অফ দ্য অ্যাপেক্স বিট। সো 9, 10, 11 ইন্টারকোস্টাল স্পেস। 9, 10, 11, ঠিক আছে, আনলাম। সরি, 4th, 5th and 6th এই পাশে আনলাম, যে আমার স্পেসটা দেখা যায়। আনলাম, এটা খুব সুন্দর করে আমি পাইতেছি। আমি ফার্স্টে কি করবো, এখানে আমি পাইলাম। দেন স্টার্নাল অ্যাঙ্গেল থেকে আনলাম। যদি আমি এই অ্যাঙ্গেল রিং ফিঙ্গার থেকে আসি, তাহলে কিন্তু আমার জন্য ইজি হয়। সেকেন্ড, স্যারের পছন্দের জিনিসটা করে যে ঘুরায়, 4th, 5th আনলাম। এই আচ্ছা, যদি না হয় তাহলে বাবা একটু বাম দিকে একটু কাত হয়। সুন্দর, সুন্দর। তারপর হচ্ছে এই যে যদি এই অ্যাঙ্গেল থেকে আনি, তাহলে কিন্তু আমার জন্য ইজি হয়। দেখ, সেকেন্ড, থার্ড, 4th, 5th, একদম 5th। তারপরে কি করবো, আমি ফিতা দিয়ে হচ্ছে মেজার করবো, এখান থেকে মিড লাইন করবো 9 সেন্টিমিটার। ওকে, সো অ্যাপেক্স বিট। তারপরে আমি কি করবো, থ্রিল দেখবো। থ্রিলটাকে এই জায়গাটা দিয়ে দেখবো, কোথায় কোথায় 4টে এরিয়া। এটা কি পজিশন অফ দ্য অ্যাপেক্স বিট যেখানে ছিল, মাইট্রাল এরিয়া। আচ্ছা, আর এখানে আমি একটু বাম দিকের কাঁথা। আচ্ছা, তো এই যে এখানে যে ট্রাকিয়া আর সাইনোক্লাইডের মাঝখানে এখানে আমি ধরবো। হাত এখানেই থাকবে, আমার আর কিছু করার দরকার নাই। তাহলে আমি কি দেখলাম, মাইট্রাল এরিয়া। তারপরে কি ট্রাইকাসপিড। ট্রাইকাসপিডটা কোথায়, এখান থেকে আবার নামবো, সেকেন্ড, থার্ড, 4th। 4th-এর এই যে জায়গায় আমি ধরবো, ট্রাইকাসপিড এরিয়া। তারপরে কোথায়, আমার পালমোনার এরিয়া। সেকেন্ড, লেফট ইন্টারকোস্টাল স্পেস, পালমোনার এরিয়াকে সোজা করার জন্য ইজি, পালমোনার এরিয়া। তারপরে কি রাইট সেকেন্ড, কি অ্যাওর্টিক এরিয়া। ঠিক আছে, গেল 4টা পয়েন্ট। তারপরে 2টা পয়েন্ট কি, একটা হচ্ছে এপিগ্যাস্ট্রিক পালসেশন, একটা হচ্ছে আবার সুপ্রাস্টার্নাল পালসেশনটা এইভাবে দেখতে হবে। আচ্ছা, ওকে, সো এটা হচ্ছে আমার এপিগ্যাস্ট্রিক পালসেশন, এখানে হচ্ছে আমার সুপ্রাস্টার্নাল পালসেশন। সো কি কি দেখলাম, 6টা পয়েন্ট। পজিশন অফ দ্য অ্যাপেক্স বিট, থ্রিল। তারপর হচ্ছে আমার এখানে যে লেফট প্যারাস্টার্নাল হিপ, প্যালপেবল পিট। পজিশন অফ দ্য অ্যাপেক্স বিট, থ্রিল, লেফট প্যারাস্টার্নাল হিপ, প্যালপেবল P2। এখানে এপিগ্যাস্ট্রিক পালসেশন। আচ্ছা, এপিগ্যাস্ট্রিক পালসেশন, সুপ্রাস্টার্নাল পালসেশন। আচ্ছা, দেন আমার পালসেশনের পয়েন্টগুলো গেল। এখন হচ্ছে অস্কালটেশন। অস্কালটেশনের জন্য টোটাল আমি মানে ইজিলি মনে রাখবো যে হার্ট সাউন্ড, মারমার্স। সো হার্ট সাউন্ড কি কি করবো, আবার আগের মতো আসলাম, আমি অ্যাপেক্স বিটটা আমি লোকেট করলাম। তো একটু বাম দিকে কাত হন, সোজা হন। আচ্ছা, হইলো। তারপর হচ্ছে আমি এখানে বসাই দেবো, এখানে বসাইলাম, বসে কালো দিকে নেব। আচ্ছা, আর বাম দিকে কাঁথন। তাহলে এটা গেল আমার মাইট্রাল এরিয়া। এটা তো চেক করছ না, এটা কোন দিকে আছে, ট্রাইকাসপিড এরিয়া। এই পাশে দিকে হচ্ছে আমি পালনের এরিয়া, অ্যাওর্টিক এরিয়া। ওকে, আমার এখানে হার্ট সাউন্ড। এখন যদি বলে যে আর কিছু করবো, হ্যাঁ স্যার, আই ওয়ান্ট টু চেক দ্য মারমার্স। তো মারমারের জন্য ইজিলি মনে রাখবো, এটা হচ্ছে আমি যদি লেফট সাইডে করি, মাইট্রাল স্টেনোসিস, মাইট্রাল রিগার্জিটেশন। এখানে যেহেতু রিগার্জিটেশন, তারপর আবার স্টেনোসিস আসবে। এখানে হচ্ছে আমার অ্যাওর্টিক স্টেনোসিস, উপরে আসলে যে রেডিয়েট করবে, সামনের দিকে একটা রিগার্জিটেশন। সো ইজিলি মাইট্রাল স্টেনোসিস, মাইট্রাল রিগার্জিটেশন, অ্যাওর্টিক স্টেনোসিস, সামনে হচ্ছে অ্যাওর্টিক রিগার্জিটেশন। ওকে, তাহলে আমরা করি। তো এই যে সামনের দিকে আসলো, অ্যাওর্টিক দিকে দেখলাম। তারপর হচ্ছে আমি ফার্স্টে লোকেট করবো, কোথায় বেল দিয়ে দেখবো, তিন জায়গায় লোকেট করলাম, এক জায়গায় সামনে ঝুঁকে। এটা কি সে, এটা অ্যাওর্টিক স্টেনোসিস, একটু বাম দিকে কাটুন। এটা অ্যাওর্টিক স্টেনোসিস না, মাইট্রাল। 8 পয়েন্ট অ্যাওর্টিক রিগার্জিটেশন। ছেড়ে দেন, ধরে রাখেন, সোজা হন। তারপর আবার আমি এক্সিলাতে দেখবো, এটা কিসের রেডিয়েশন, ডায়াফ্রাম দিয়ে। এটা কিসের রেডিয়েশন, শ্বাস নেন, ছেড়ে দেন, ধরে রাখেন, স্বাভাবিক।
আমার হতে পারে। তাহলে মাইট্রাল স্টেনোসিস, মাইট্রাল রিগার্জিনেশন। এখন হচ্ছে আমার অ্যাওর্টিক স্টেনোসিস। কি দিয়ে দেখবো? বেল দিয়ে। কোথায়? এই যে রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস। আবার হাত দিয়ে কেন bell দিয়ে? শ্বাস নেন, ছেড়ে দেন, Bendia, no? Diaphragm. স্বাভাবিক। Diaphragm. আমার ডায়াফ্রাম দিয়ে। হ্যাঁ, ডায়াফ্রাম দিয়ে। ডায়াফ্রাম দিয়ে। স্টেনোসিস ছাড়া সবই ডায়াফ্রাম Diaphragm দিয়ে, আচ্ছা। স্টেনোসিস গুলো শুধু শ্বাস নেন, ছেড়ে দেন, ধরে রাখেন, স্বাভাবিক। আর উপরে আমরা হচ্ছে বেল দিয়ে। রেডিয়েশন শ্বাস নেন, Aortic stenosis and ধরে radius. রাখেন, স্বাভাবিক। এরোটিক গেল। এখন হচ্ছে আমি রিগার্জিনেশনটা দেখবো। কোথায়? আর্টস পয়েন্ট। আর্টস পয়েন্টটা কোথায়? ইউজুয়ালি ফিফথ আর থার্ডের মাঝখানে। সো এখান থেকে নামলাম সেকেন্ড, থার্ড, ফোর্থ। এই পাশে না? সো সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ। তাহলে থার্ড আর ফিফথের মাঝখানে মানে কি? ফোর্থ। সো এখানে ধরবো, ধরে বলবো বাবা একটু সামনের দিকে আসেন। হ্যাঁ, যে কোনো একটা দিয়ে দেখতে। ছেড়ে দেন, স্বাভাবিক। শুধু স্টেনোসিস গুলো বেল দিয়ে দিতে যদি পারি। এখন এখন যেহেতু সামনের দিকে ঝুঁকে গেছে, তাহলে তো আমার জন্য আর বেজাল ফিব্রিলেশন করাটা ইজি হবে। বাবা হাত দুটো এরকম করে। ডান বাম কাঁধে বাম হাত সো আমি কান দিব। কোথায় দেখবো? এই যে বেজ অফ দ্য স্ক্যাপুলার এখানে। বাবা শ্বাস বেজ নেন, অফ দ্য লাং ছেড়ে দেন। শ্বাস নেন, ছেড়ে দেন। শোন, তারপরে কি করবো? আস্তে করে আমি কাপড়টা নিলাম, পাটা সোজা করে দিলাম, আর বালিশটাকে আরো সোজা করে দিলাম।